কি হলো সোনা? আজকে মাসের কয় তারিখ? সোনা কইছো তাহলে তো ভেজালে পড়লাম গো। সোনার ডাকটাই তো শুনি মাসের এই 1 তারিখে, তাছাড়া তো শুনি না। হুঁ, জানোই যে 1 তারিখ হলে কি হয়। কি হয়? ও, তোমাকে আমি বাজার নিয়ে যাবো তো, কালকে নিয়ে যাবো, আজকে না। আজকে শরীরটা ভালো না, কালকে নিয়ে যাবো। কালকে সোনার আবার সোনার কালকে ডাকটা আছে না, খালি 1 তারিখ করে বলো কেন? সবসময় বলবা যদি ভালোবাসা আছে। খালি 1 তারিখেই সোনা বলো, তারপর তো আর সোনা বলো না। হবে হবে, ঠিক নিয়ে আছে, যাবো কাল। কালকার কথা কয়ে দিন আবার 10 দিন না হ্যাঁ লাগে। হ্যাঁ হ্যাঁ, হবে, চিন্তা করতে পারবো না, আছি তো আমি।